Okay, thank you for joining me again. So in this review session, we will try to focus on our previous three lectures. And if you have any question, you can raise those questions. And also, if you have any observation or opinion, so you can also leave it here. So today, actually, we'll have a discussion in both Bengali and English, in both language, in both mediums, so that it facilitates your understanding. Now, I guess so far we have discussed most of the important items from this first slide, the first lecture. Now, as far as I can remember, I stopped here till this slide number 11, right? You know, last lecture, like open-mindedness and attitude, remember that? So what do you want to say? On the first lecture, the open-mindedness, থেমে গিয়েছিলাম। এরপরে আর আমরা এখান থেকে এই লেকচার থেকে আর কিছু আলোচনা করি না। সময় ছিল না। দ্বিতীয়ত হচ্ছে আমার কাছে যতটুকু মনে হচ্ছে এটা বেশি ইম্পর্টেন্ট, ওই পর্যন্ত আমরা করেছি। আচ্ছা, এক্ষেত্রে একটু বলে রাখি যে আমাদের প্রশ্নগুলো যেমন ধরো ফার্স্ট লাইন ফার্স্ট লেকচার থেকে অনেক প্রশ্নটা কেমন হতে পারে, রাইট? আমরা এক্সাম কিংবা অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে আমরা প্রশ্নটা কিভাবে পেতে পারি, তোমরা কি বলতে পারবে যে কি প্রশ্ন দেওয়া যেতে পারে বা কি হতে পারে, তোমার নিজেরই ডিসাইড করো। হেল্প মি উইথ দ্য কোশ্চেনস। সো ফার উই হ্যাভ টকড অ্যাবাউট হোয়াট ইজ ফিলোসফি, ইটস এটিমোলজিক্যাল ডেফিনিশন অ্যানালিসিস এন্ড দেন ডিফারেন্ট ডেফিনিশনস অ্যাবাউট ফিলোসফি, হোয়াট ইজ ফিলোসফি ইন দ্যাট লাইন এন্ড অলসো উই অলসো টকড অ্যাবাউট আই মিন দ্য ডিফারেন্ট কাইন্ড অফ স্টিরিওটাইপিং অর স্টিরিওটাইপস অ্যাগেইনস্ট স্টিরিওটাইপস ইউজড অ্যাগেইনস্ট ফিলোসফি এন্ড অলসো উই টকড অ্যাবাউট what is open-mindedness, what do you understand by it? So these are the three important key points that so far we discussed in the first lecture. So the thing that we couldn't discuss from the first lecture, so I'd like to talk about it today. Now here we can see common myth about being critical. Now if I ask you this question, I mean, you don't have to go through the slides, just answer it. Try to give me the answer then. What do you mean by being critical? What is your understanding of being critical? Or how do we can be critical? Or do we really be critical in situations? আমরা কি বিভিন্ন সময় critical attitude টা দেখিয়ে থাকি বা আমরা কি critical হই? কিংবা আমরা কিভাবে critical এই attitude টা show করি? That means how actually do we be critical? I mean, in different situations and contexts. আমরা কিভাবে critical analysis of critical point of view থেকে একটা বিষয় কখন যাচ্ছে, কিভাবে যাচ্ছে, বা critical হবার কোন positive and negative কোন impact আছে কি? Any of the questions তোমরা যেটা যেভাবে পড়ো, just pick one out of all these questions and then try to answer. Hurry up. যে কোনো ব্যাপারে মানে ভালো মন্দটা আমরা এক্সপ্লোর করি, বা যেটা আমাদের আমরা যদি ভালো মনে করি কোনো কিছু তো সেটা সম্পর্কে যুক্তি দেই, বা যদি মনে হয় যে না এটা মানে মানে নেগেটিভ কিছু তো সে সম্পর্কে যুক্তি দেই, এভাবেই তো ক্রিটিসাইজ করি, রাইট? ওকে, আচ্ছা, তোমরা এখানে একটা অপশন আছে, আই হোপ দ্যাট ইউ উইল বি এবল টু ইউজ দ্যাট, দ্যাট ইজ রেজ হ্যান্ড, ক্যান ইউ সি দ্যাট? Yes, sir. So if you want to say something, just raise hand, click that icon, and then I'll be able to see it here. And accordingly, I will give you the opportunity to say something, okay? Okay, sir. Just give it a try. Let's try. So we can make it more democratic and also less problematic. Jara prashno korte chao ba kono kichu opinion dite chao ba you want to add something to this discussion, so just click on it. Do you want to talk to the teacher? Have you done it? Yes, because there is the option. So use it. When randomly to the floor, raise hand, you can talk to the floor. You can talk to the floor. Okay? Okay, sir. So use it.
Masum, use that and contribute to the discussion. Masum, can you hear me? Yes, sir. Click on the raise hand button. Raise hand button. Yes, sir, click it. Click it. Click for it. Yes, sir. Click for it. Click for it. Click for it. It doesn't show anything. আমি তোমাদের যে রিনেম করার ওই অংশটা অন করে দিচ্ছি, সো নেক্সট টাইম তোমরা চাইলে তোমাদের রিনেম করতে পারবে, ঠিক আছে? স্যার আপনি পার্টিসিপেন্ট লিস্ট দেখতে পাবেন স্যার। হ্যাঁ, পার্টিসিপেন্ট লিস্ট আমি দিয়েছি, কিন্তু আনফরচুনেটলি ইট ডাজন্ট শো এনিথিং। মেবি আই হ্যাভ মিনিমাইজড ইট, দ্যাটস হোয়াই। মানে আমাকে লেকচারটা দেখাতে হবে। এনিওয়ে, আমরা এটা ব্যবহার করতে পারি, বিশেষ করে সবাই র্যান্ডমলি প্রশ্ন না করলে ওটা ব্যবহার করে পাওয়া যায়। আচ্ছা, সো মাসুম, সো আই মিন হোয়াটস ইউর পয়েন্ট অ্যাবাউট বিইং ক্রিটিক্যাল? বিইং ক্রিটিক্যাল কি পজিটিভ না নেগেটিভ? হোয়াট ডু ইউ থিংক? অথবা যদি প্রশ্নটা সহজ করি, তুমি কি ক্রিটিক্যাল হও অ্যাবাউট এনিথিং? ডু ইউ গেট ক্রিটিক্যাল অ্যাবাউট সামথিং? In different contexts. Ryan? Ryan, can you hear me? Yes, sir. So, do you get critical in situations? Okay, I'll make it simple for you. And Himal, can you hear me? Himal, can you hear me? Yes, sir. Himal, Himal. Shahriar Iqbal. I guess his name is Himal, his nickname is. He told me that. Yes, sir. You're Himal, right? Naushin, can you hear me? Naushin? Sir. Okay, Naushin, you tell me. So do you get critical? Do you become critical in situations, in different situations? Or you just embrace or accept things as they are? You take it for granted. তোমার কাছে কোনো বিষয় আসলে তুমি ওটা যেভাবে আছে সেভাবে অ্যাকসেপ্ট করো, তুমি কখনো এটা নিয়ে কিছু ভাবো না, ভুল না ঠিক, নিজের কোনো চিন্তা ব্যবহার করো না, এরকম কি হয়? না স্যার। Then what do? কি করো তুমি? স্যার আরেকবার। তাহলে তুমি কি করো? তোমার কাছে তোমার নাম কি যেন? নওশিন প্রধান। আই গেস ইউ আর ম্যারিড, রাইট? ইয়েস স্যার। আচ্ছা, তো তোমার ওই শ্বশুর বাড়ি বাবার বাড়ি থেকে কোনো যখন সিদ্ধান্ত আসে, তুমি সব মাথা পেতে নিয়ে ওভাবেই করো, মনে মনে তুমি মনে মনেও কিছু ভাবো না? না ঠিকই স্যার, আমি না আমি মনে মনে ভাবে মুখে মুখে বলি। তুমি তো বেশ দুষ্ট আছো, মুখে মুখে বলা তো খুব খারাপ। I'm just joking. মুখে মুখে মানে মানে এই ঝগড়া অর্থে বলছো না নিশ্চয়ই, যে তর্ক করার অর্থ আমরা যেটা বলছি? না না স্যার, মানে আমার লজিকটাকে তো আমাকে প্রেজেন্ট করতে হবে, রাইট? যে এক্স্যাক্টলি, দ্যাট মিন্স ইউ গেট ক্রিটিক্যাল, ইউ হ্যাভ ইওর ওন ওপিনিয়ন, রাইট? ইয়েস স্যার। সো দ্যাট ইজ দ্য পার্ট অফ দ্য ফিলোসফি দ্যাট উইল টিচ আস হাউ টু বি ক্রিটিক্যাল। কারণ কোনো মানুষের জীবনে যদি দর্শনই না থাকে, সে তখন কি করবে বলতো? ও যেটা যেমন যেভাবে চলছে চলুক, আমার কি? তোমাকে কেউ একটা কিছু করতে বলছে, করলাম। তোমাকে কেউ কোনো একটা বিষয়ে অন্যায় একটা কোনো যুক্তি বা দর্শন দিল, হ্যাঁ দিক, তাতে আমার কি? এই যে উইদাউট বিং ক্রিটিক্যাল অ্যাকচুয়ালি সিম্পলি ক্যান্ট ক্রিয়েট সামথিং নিউ, অ্যান্ড অলসো ইউ ক্যানট ফ্যাসিলিটেট দ্য সোসাইটি। সমাজকে কোনো কিছু আসলে দেওয়া যায় না, সেটা পরিবারেও। যেমন উইদাউট বিং ক্রিটিক্যাল আমরা যদি কোনো কিছু চিন্তা না করি, ওভাবে করি, কারণ আমার যখন ফ্যামিলি মেম্বার্সের মধ্যে আট হয়তো 10 জন আছি, 10 জনের মধ্যে যখন 8 জন একই কথা বলছে, এর মধ্যে যদি 2 জনও পজিটিভলি ক্রিটিক্যাল হয়ে তারা যদি লজিক দেয় যে না এই সিদ্ধান্তটার মধ্যে এই দুটি গুলো থাকতে পারে, সমস্যা হতে পারে,
তখন সেখানে ভালো একটা কিছু আশা করা যায় যে না, যদি সেটা সবাই অ্যাকসেপ্ট করে না যে না রাইট, উই শুড অলসো কনসিডার দিস আই মিন ড্রব্যাকস অন দিস লুপ হোলস বিফোর এক্সিকিউটিং দিস পার্টিকুলার ডিসিশন, তাই না? বিং ক্রিটিক্যাল এর এই একটা বিষয়। এখন আমরা যখন ক্রিটিক্যাল হওয়ার চেষ্টা করি যে এখানে কিছু কমন মিথ আছে, যেমন একটা হচ্ছে এখানে আমরা দেখো যে স্ক্রিনে ইউ ক্যান সি ইট, ফার্স্ট অফ অল ওয়েন ইউ আর ক্রিটিক্যাল অফ এ সার্টেন বিলিফ ইউ মেয়ারলি কনসিডার দ্য পসিবিলিটি দ্যাট এ সার্টেন বিলিফ ইজ ফলস, ইউ ডু নট অটোমেটিক্যালি রিজেক্ট দ্যাট বিলিফ। বলছে যে বিং ক্রিটিক্যাল হওয়ার প্রথম একটা কি, যে আমরা যখন ক্রিটিক্যাল হই আমাদের প্রথমে থাকে যে ইউ মেয়ারলি কনসিডার দ্য পসিবিলিটি দ্যাট এ সার্টেন বিলিফ ইজ ফলস। আমরা কি করি যে একটা বিলিফ যে ফলস হতে পারে এটা আমরা অনেক সময় মেয়ারলি মানে হচ্ছে বেশিরভাগ সময় দেখা যায় যে আমরা সবাই ক্রিটিক্যাল করি and you do not automatically reject that belief, এবং তুমি কি করো তুমি সেই বিলিফটাকে ত্যাগ করছো না, আচ্ছা বলেছো তাহলে এটাই ঠিক মনে হয়। সো অধিকাংশ ক্ষেত্রে আমাদের এই যে ক্রিটিক্যাল হওয়ার অভ্যাসটা নেই, সো ইটস এ প্র্যাকটিস এন্ড উই ডোন্ট হ্যাভ দ্যাট হ্যাবিট। নেক্সট, সেকেন্ড, ইফ ইউ ডু রিজেক্ট এ সার্টেন বিলিফ দেন দ্যাট ইজ নট অটোমেটিক্যালি এ ব্যাড থিং, ইফ ইউ হ্যাড গুড রিজনস টু রিজেক্ট দ্যাট বিলিফ দেন দ্যাট বিলিফ ওয়াজ প্রোবাবলি ফলস অ্যান্ড এলিমিনেটিং ফলস বিলিফস মে ওয়েল বি কনসিডার্ড এ গুড থিং। আর সেকেন্ড যেটা হতে পারে যে আমরা যদি ইফ ইউ ডু রিজেক্ট এ সার্টেন বিলিফ সেটা যদি রিজেক্ট করি দেন দ্যাট ইজ নট অটোমেটিক্যালি এ ব্যাড থিং, আমরা ধরেই নিব না যে কেউ কিছু রিজেক্ট করেছে মানে ওটা সাথে সাথে একটা খারাপ বিষয়। Then if you have reasons to reject that belief, then that belief was probably false. And eliminating false beliefs may well be considered a good thing. আরেকটা এরকম যে আমরা যখন কোনো বিলিফ যখন কোনো কিছু নেই সেটা যদি রিজেক্ট করি সাথে সাথে আমরা বলে দেবো না যে এটা খারাপ একটা কাজ হয়েছে, নিশ্চয়ই তার মধ্যে লজিক আছে এবং আমরা হয়তো সেই ফলস বিলিফটাকে এলিমিনেট বা সেটাকে নিঃশেষ করে দিই, মুছে দেওয়ার চেষ্টা করি এবং সেটা হয়তো ভালোই হতে পারে। আমরা যদি এই স্লাইডের দিকে না তাকিয়ে যদি আমি তোমাদেরকে জিজ্ঞেস করি যে আসলে ক্রিটিক্যাল হওয়াটা কঠিন কেন, বল কেন আমরা ক্রিটিক্যাল হওয়া এত চ্যালেঞ্জিং মনে করি বা এত চ্যালেঞ্জ ফেস করি ক্রিটিক্যাল, একটু বলতে পারবে? Because there can be a question I'm in your exam and I put it in this way that why is it difficult to be critical or what are the risks of being critical? তুমি কি বুঝতে পারছো আজকে তো বাংলা ইংরেজি মিলিয়ে বলছি, প্লিজ বলো না যে কনফিউজ হচ্ছে, একটু হাই হ্যালো সারা শব্দ দাও নাকি তোমরা অনলাইনে আমাকে দেখিয়ে সবাই যার যার কাজ করছো চলে গেছো? এরকম হলে কিন্তু আমি বলবো যে প্রত্যেকের ভিডিও তখন কিন্তু শুয়ে শুয়ে ক্লাস শুনতে পারবে না। So Balu, what are the challenges or what are the risks of being critical? When you're critical, how can you face the risks? Sir, আমার মনে হয় এক্সপোজ হয়ে যাওয়াটাও একটা সমস্যা। এটা খুব ভালো একটা কথা বলছো, এক্সপোজ হয়ে যেতে পারে যে মানুষকে খুবই দুষ্ট একটা। Yes, sir. Sir, I can just say different মানুষের আচ্ছা আনুষ্কার সাথে একটু শেষ করি, সরি রশিন, I'll come back to you. তোমরা দুজনে বোধহয় বিবাহিত না? না স্যার আমি বিবাহিত না। আচ্ছা বিয়ে বিয়ে করবে স্যার তাড়াতাড়ি স্যার, ও ফাইনাল স্টেজে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দ্যাট ইজ আ গ্রেট নিউজ, উই মাস্ট ওয়ার্ক অন ইট। জি স্যার। আচ্ছা যাই হোক, একজন বিবাহিত আরেকজন প্রসেসে আছে, তো ভালো। তো তোমরা দুজন যেমন আনুষ্কা একটা ভালো কথা বলেছে, এক্সপোজড হয়ে যাওয়ার একটা ভয় থাকে, বলো তো আনুষ্কা এই তুমি এক্সপোজ হয়ে যাওয়ার ভয়টা কোন ধরনের ভীতি, খারাপ ভীতি না ভালো ভীতি, ইজ ইট ব্যাড ফিলিং অর গুড ফিলিং? স্যার ব্যাড ফিলিং। ইন হুইচ কারণ স্যার যখন আমি লজিক দিতে যাব তখন তো সত্য কথাটা সামনে চলে আসবে, তো সত্য কথা তো কেউই পছন্দ করে না। দ্যাটস আ গ্রেট থিং, ওয়েল এক্সপ্লেইনড। ওকে কি জানো বিবাহিত বলো স্যার প্লিজ। হ্যাঁ নশিন বলো। স্যার ডিফারেন্ট মানুষের ডিফারেন্ট ওপিনিয়ন থাকে, আমি যখন আমার লজিক দেখাতে যাব তখন সেটা তার পছন্দ নাও হতে পারে, এটা দিয়ে করে আমি তার সামনে একটা নেগেটিভ মানে আমার একটা নেগেটিভ ক্যারেক্টার চলে আসবে, মানে তোমাকে সে একটা নেগেটিভ পার্সোনালিটি হিসেবে কাউন্ট করতে পারে, এটা একটা রিস্ক থাকে। তারপর হচ্ছে আমরা ফেস গুলো দেই যে আই ডোন্ট ওয়ান্ট টু বি রিগার্ডেড অ্যাজ এ ব্যাড পারসন ইন ফ্রন্ট অফ মোস্ট অফ দ্য পিপল। আমি যদি এই ক্ষেত্রে বলি যে
সেটা যদি একজন ব্যক্তি হয় কিন্তু যদি দশজনের সামনে ভালো হয় সেক্ষেত্রে কি আমি উইল ইউ নট টেক দ্য রিস্ক? ইয়েস স্যার। আর যদি এমন হয় যে নয়জন ব্যক্তিকে তুমি খুশি রাখছো আর একজনকে তুমি অসন্তুষ্ট করতে চাও, স্যার ইট উইল বি ওকে ইন বোথ ওয়েজ স্যার? মানে তুমি অনেককে খুশি করতে চাচ্ছো নাকি কিছু লোককে খুশি রাখছো আর অনেককে অসন্তুষ্ট করছো, মানে কোন ভাবে তুমি জিনিসটাকে বিবেচনা করো যখন তুমি সত্যিটা বলে দিচ্ছ তার রিপারকাশন বা এটাকে ঠিক পরিধান বলা যাবে না, মানে এর প্রতিঘাত হিসেবে কি এক্সপেক্ট? স্যার যখন আমি একটা লজিক দেখাবো এবং সেটা যখন 10 জন অ্যাকসেপ্ট করে নিবে দেন ইট উইল বি ওকে, একজনের কাছে খারাপ হয়ে যাওয়া এটা ম্যাটার না বিকজ সবার কাছে তো সবাই মানে একদম ভালো হতে পারবে না। হ্যাঁ বাট আমি একটা লজিক দেখলাম 10 জনই আমাকে খারাপ ভাবলো এবং একজন জাস্ট আমাকে সাপোর্ট করলো, তাহলে তো বিষয়টা আমি নেগেটিভ হয়ে গেলাম। রাইট, বুঝতে পারছি না, তুমি ঠিকই বলেছো, দ্যাটস ভেরি প্র্যাকটিক্যাল, থ্যাংক ইউ নশি, থ্যাংক ইউ। ওকে, এনিওন এলস? দিলমুশাদ মিম, তোমার ফেসটা মনে করতে পারছি না, তোমার নামটা মনে আছে, বলো তো মিম কি অবস্থা? মিম তুমি কি আছো না অনলাইনে আমাদেরকে দেখা দিয়ে চলে গেছো? এস স্যার। আচ্ছা বলো, ক্রিটিক্যাল হওয়ার বা কোনো বিষয়ে যদি তুমি তোমার ওপিনিয়ন দেওয়ার চেষ্টা করো বিশেষ করে তোমার নিজস্ব ফিলোসফি থেকে, ওয়েন ইউ ট্রাই টু এক্সপ্লেইন সামথিং রিস্কটা কি, তোমার ক্ষেত্রে কি রিস্ক, কখনো চেষ্টা করেছো ক্রিটিক্যাল হওয়ার কোনো বিষয়ে ওপিনিয়ন দেওয়ার তোমার নিজস্ব দর্শন থেকে? ইয়েস স্যার। স্যার এক্সাম্পল দেওয়া সম্ভব ব্যক্তিগত জীবন থেকে? ইফ ইট ইজ নট টু পার্সোনাল, খুব বেশি ব্যক্তিগত না হলে একটা এক্সাম্পল দাও যে যেটাতে তুমি এই চ্যালেঞ্জটা ফেস করেছো অফ বিং ক্রিটিক্যাল। কেউ কোনো একটা এক্সাম্পল দিয়ে দাও তোমার নিজের জীবন থেকে, আমরা একটু শুনি। বিং ক্রিটিক্যাল এর রিস্কটা কি, ফেস করেছো কেউ কখনো অফ বিং ক্রিটিক্যাল ইনসাইড দ্য ক্লাসরুম, আউটসাইড দ্য ক্লাসরুম, ইন ইউর ফ্যামিলি, আউটসাইড ইউর ফ্যামিলি, অ্যামং দ্য ফ্রেন্ডস, কোনো একটা চ্যালেঞ্জ, কোনো একটা সিচুয়েশন দ্যাট ইউ হ্যাড টু আন্ডারগো আর ইউ হ্যাড টু এক্সপিরিয়েন্স বিকজ অফ বিং ক্রিটিক্যাল? তোমাদের জীবনে কোনো ফিলোসফি নাই, কারো কোনো স্ট্যান্ড পয়েন্ট নাই যে আমি এটাতে বিশ্বাস করি এবং এটা দিয়ে চলবো? অনেক সময় তো আমাদের কথা বলার সুযোগ দেয় না তারা, সেটা ফ্যামিলি হোক বা অন্য কেউ হোক, আদার্স পার্সন হোক, তারা তো কথা বলার সুযোগ দেয় না। অনেক সময় তাদের নিজের জেদটাও আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়, আবার আমাদেরকে বলা বলতে দিলেও সেটা তারা মানে না। অনেক সময় তো ক্রিটিক্যাল ফেস অনেক কিছু হয় আমাদের। হয়তো তোমার কথা ঠিক আছে, আমি বলবো এটা পার্শিয়ালি ট্রু, মানে পার্শিয়ালি ইউ রাইট। অধিকাংশ ক্ষেত্রেই আমাদের বাবা মারা বা আমাদের সিনিয়র যারা আছেন তাদের আমাদের ভালোটা তারা বুঝতে পারে না, তাদের লাইফের একটা এক্সপিরিয়েন্স থাকে, তো এই জন্য দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে তারা আমাদের সিদ্ধান্ত নিতে চায় না, কারণ জানেন যে এক্ষেত্রে তোমাকে জিজ্ঞেস করলে তুমি তোমার বয়স এবং ওই বয়স অনুযায়ী যে ইমোশন বা যে আমরা যেটাকে আবেগ, তোমার একটা ইনএক্সপিরিয়েন্স থেকে দেখা যায় তুমি ভুল পথে, তোমার কাছে ওইটাই ঠিক মনে হচ্ছে। কিন্তু আমাদের সিনিয়র যারা আছেন ওনাদের এক্সপিরিয়েন্সের কারণে ওনারা কিন্তু বুঝতে পারেন যে এটা তোমার রিপারকাশন কিংবা কনসিকুয়েন্স কি হবে, তারা জানেন, বুঝতে পেরেছো? সেই হিসেবে হয়তো অনেক সময় তারা অ্যাকসেপ্ট করে না, তো এক সময় যখন তুমিও তাদের পর্যায়ে যাবে ইনশাআল্লাহ, যখন ওই বয়সে স্টেজে পৌঁছাবে তখন দেখবে যে তোমার বাবা মা ঠিক ছিল, তো এই জন্য আমরা সবগুলো ওইভাবে নেগেট করবো না যে আমাদের আব্বা আম্মা কিংবা আমাদের ছিল। হ্যাঁ, তারপর তোমার কথা অনেক অংশে কিন্তু হয়, যেমন আমার ক্ষেত্রেও যে এটা হয়নি তা কিন্তু না, যে অনেক সময় হয়তো আমি একটা নির্দিষ্ট লেভেলে ম্যাচুরিটি অর্জন করার পরও অনেক সময় দেখা যায় আব্বা আম্মারা অন্তত আমার বিষয়ে আমার অনেক কিছু তারা হয়তো শুনছেন না, তাদের সিদ্ধান্ত দিয়েছে whether it is good or bad আমি সে নিয়ে আলোচনা করছি, কিন্তু হয়তো ওই ওই মুহূর্তের জন্য ওটা আমার পছন্দ হয়। বুঝা গেছে কি বলছি? Yes sir. So এইটা একটা ফ্যাক্ট, ঠিক আছে, কিন্তু এটা ছাড়াও আমরা অনেক সময় দেখা যায় যে হ্যাঁ কোনো একটা সিচুয়েশনে বিং ক্রিটিক্যাল তার কিছু রিস্ক থেকে হয়,
আচ্ছা, আর আমরা ব্যক্তিগতভাবে কেন আসলে ক্রিটিক্যাল হই না তার কতগুলো ইন্টারেস্টিং লজিক আছে। যেমন ধরো পার্সন, যে ওয়াই ইজ ইট হার্ড টু বি ক্রিটিক্যাল, কেন এত কঠিন ক্রিটিক্যাল হওয়া। এক হচ্ছে হ্যাবিট, ইট ইজ হার্ড টু চেঞ্জ ইউর থিঙ্কিং প্যাটার্নস। আমরা কিন্তু একটা নির্দিষ্ট ধারণা বা ভাবধারায় বড় হয়ে উঠি, আমাদের ফ্যামিলি ব্রেনিং আপ যেভাবে আমাদের করা হয়। স্যার এখানে না আরেকটা জিনিস যে সোসাইটিকেও অ্যাড করে দেওয়া উচিত। Obviously, society is there because it plays one of the most important roles, to our decision making, our policy making, and also in our personal life and private life and public life. Society could ignore kora jai na, obosshoi thik bolchen. Okay, so you see, ami tomaderke boli je shomoy thakte age age shobai beshadi kore falo. Naushin kintu besh matured hoye geche, kotha bolta shundor hoye geche, and he has got that. Eta shotti kotha. Because you have already seen the other part of the life, right, which has made you mature. Tomar kono classmate obhibhuto chhele pelerai tomar ei maturity orai touch korte parbe, bujhte pareto? Eta experience er byapar, eta shune shune sob bojha jay na. না স্যার, এখানে যেমন বিয়ে করার পর একটা জিনিস অনেক ফেস করতে হয়েছে, যে অনেক টাইমেই স্যার শুনতে হয় যে তুমি এখন বউ হয়ে গেছো, সো তোমাকে এভাবে কথা বলা যাবে না, তোমাকে এভাবে চলা যাবে না। আমার কথা হচ্ছে যে তোমরা কোন কথা শুনতে পাচ্ছ নাকি আমি শুনতে পাচ্ছি? ইয়েস স্যার, ইয়েস স্যার। হ্যাঁ সরি, আমি তো শেষের কথাটা একটু মিস করেছি। হ্যাঁ জি স্যার, মানে বউ হয়ে যাওয়ার পর যে হচ্ছে তুমি এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, এভাবে তুমি তোমার ভয়েস রেজ করতে পারবে না। আমার কথা হচ্ছে বউ তো অন্য একটা প্রাণী না, তাই না? সে তো একটা মানুষ, তো সে কেন তার জিনিস মানে কোনোভাবে পজিটিভলি কাউকে লজিক দেখায় কিছু বলতে পারবে না। আর যদি স্যার এটাই হয়ে থাকে তাহলে বউটা একটা আসলে লাগানোই উচিত না। বুঝতে পেরেছি তোমার কথাটা। আচ্ছা, এটা একটা পার্সপেক্টিভ, হয়তো ইউ আর রাইট, আমি বলবো না যে তুমি সম্পূর্ণই সত্যি। ওই আবার সে আগের কথাই বলি যে আমাদের একটা ব্যালেন্স করা, কিন্তু এরপরও দেখো নশিন তুমি কিন্তু একটা ব্যালেন্সিং একটা স্ট্র্যাটেজি কিন্তু ডেভেলপ করে ফেলছো এবং শিখে যাচ্ছ, রাইট? ইয়েস স্যার। তোমার একটা নতুন পরিবেশ, তুমি তাদেরকে চিনতে শিখেছো, তাদের সাথে তুমি অ্যাডজাস্ট করাটার মেকানিজমটা ডেভেলপ করে ফেলছো নিজের মধ্যে। কিছু জিনিস তুমি কানে নাও, কিছু জিনিস তুমি হয়তো বেয়াদবি করছো না বা তর্ক করছো না, যা শুনছো কিন্তু তুমি তোমার ডিসিশন অনুযায়ী কাজ করছো, বাট ইউ আর নট কমপ্লেনিং অর ইউ আর নট চ্যালেঞ্জিং দ্যাট ডিসিশন, রাইট? ইট দ্যাট ইজ দ্য থিং। আমাদের ফিলোসফি আসলে আমাদেরকে সার্ভাইভাল যে রেট যেটা বাড়িয়ে দেয়, যে তুমি কিভাবে তোমার, কারণ একদমই যদি তোমার বিরুদ্ধে যদি কোনো কিছু যায় সেটা যদি তোমার এক্সিস্টেন্স এর ব্যাপার হয়ে দাঁড়ায়, ডিগনিটির ব্যাপার হয়ে দাঁড়ায়, আমার মনে হয় তুমি সেটা মুখ বুঝে সহ্য করবে না, বা আমিও করবো অনেস্টলি স্পিকিং, সেটা আমার সাথে আমার বাবা মাই করুক বা আমার সরাসরি করুক, কারণ আমি সেটা একটা ব্যালেন্স করার চেষ্টা করবো। হয়তো অধিকাংশ ক্ষেত্রে আমাদের একটা ম্যাচুরিটি লেভেল চলে যাওয়ার পরে, বয়সের পরে, যেহেতু আমি এখন একটা জব করছি, তো ওইভাবে আমাকে এখন কেউ চাপাতে পারবে না। তারা সাহায্য, আমি স্যার ব্লেম করি এই জিনিসটা আসলে সোসাইটি, বিকজ আমাদের সোসাইটি আমাদের ছোট থেকে এই জিনিসটাকে শিখায় আসতেছে। কিন্তু তোমার কি মনে হয় না যে টু সাম এক্সটেন্ট সাম অফ দ্য থিংস আর গুড, আমাদের যদি ফুল ওরকম লিবার্টি দেওয়া হয় তাহলে সংসারটা ব্রেকডাউন করে যাবে? অবভিয়াসলি স্যার, আমার কথা হচ্ছে মানে আমরা বলি স্যার, আমরা বলি যে ইকুয়ালিটি মেইনটেইন হবে, বাট কই হয়, হয়তো না। আচ্ছা হ্যাঁ, এইটা একটা তুমি বলতে পারো যে ইকুয়ালিটি, যে আমি আমার সংসারের মেয়েটাকে যেই একটা প্রিভিলেজ অ্যান্ড দ্য ফ্রিডম দিচ্ছি, সেক্ষেত্রে আমি আমার ছেলের বউয়ের ক্ষেত্রে একই ফ্রিডম মেয়ের মতো কনসিডার করে দিচ্ছি, রাইট? ইয়েস স্যার, ইউ আর সেইং ইন দ্যাট লাইন। আচ্ছা ঠিক আছে, সোসাইটি এখানে একটা বড় ভূমিকা রাখে, বিকজ স্যার। আসসালামু আলাইকুম স্যার। ওয়া আলাইকুম আসসালাম। হ্যাঁ স্যার, স্যার আমি আসাদ স্যার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার। আসলে এইদিকে বৃষ্টি হচ্ছে স্যার, আসলে বাসায় তো নেট কানেকশন স্লো, তো বাইরে আছি স্যার, বাইরে আর বৃষ্টির মধ্যে থাকা যাচ্ছে না রাস্তায়। আচ্ছা ঠিক আছে আসাদ, সমস্যা নেই, এই রেকর্ডিংটা আমি ওই যে গুগল ড্রাইভে দিয়ে দেবো, সো ইউ ক্যান কালেক্ট ইট ফ্রম দেয়ার। ঠিক আছে, সমস্যা হলে লিখ করতে কোনো সমস্যা। ওকে আসাদ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ ফর জানিং আস। আচ্ছা, আমরা যে কথাটা বলছিলাম কি যেন বলছিলাম, ভুলে গেলাম, একটু মনে করিয়ে দাও। Oh, yes, mental construct. Society is our mental construct. So that's a good part of the discussion. Okay, you said it. There is a good thing, there is a bad thing. We will not negate it, but we will not be positive. Anyway, the habit is that we are afraid of changing our actions. We are afraid of changing our actions. We are afraid of society, we are afraid of changing our actions. We are afraid of changing our actions. So it is a difficult thing. Another thing is that it can be hard to generate or evaluate alternative beliefs. আমরা আগে জেনেছি যে আমাদের এই লেকচারের মাধ্যমে যে ফিলসফি হচ্ছে আমাদেরকে নতুন আইডিয়াস সেটা জেনারেট করতে সাহায্য করবে এবং সেই সাথে সেটাকে ইভালুয়েট করবো। ইভালুয়েট করবার পর আমি চুজ করবো, আই উইল ডিসাইড ওয়েদার আই উইল অ্যাকসেপ্ট দ্যাট বিলিফ, নিউ বিলিফ, আর ওয়েদার আই উইল রিজেক্ট ইট।
ঠিক আছে না? আমরা এটা জেনেছি না যে ফিলোসফি আমাদেরকে মূলত কিভাবে সাহায্য করে থাকে, মনে আছে না তোমাদের? আই গেস ইউ রিমেম্বার দ্যাট, রাইট? বুশরা, বুশরা, স্যার, ইয়েস স্যার, সো আই গেস ইউ আর প্রেজেন্ট ইন দ্য লাস্ট, আই মিন দ্য ফার্স্ট লেকচার that we talked about the literature will generate and philosophy will help us to generate new beliefs, and also it will help us to evaluate the alternative beliefs, and at the same time it will also help us to decide that whether we will reject or we will preserve or keep the new belief, right? Literature philosophy tinta kaj kore thake na, amra generate kori seta ke evaluate korte shikha ebong amra konta rakhbo amader notun je alternative beliefs amra tori korchi seta ki rakhbo seta ki ভালো হবে নাকি খারাপ হবে তার উপরে বেস করে আমরা সিদ্ধান্ত নেবো যে আমরা আমাদের বিলিফটাকে প্রিজার্ভ করব নাকি সেই বিলিফটা রিজেক্ট করব, তাই? আই হোপ ইউ রিমেম্বার দ্যাট। ওকে, সো দিস ইজ দ্য ডিফিকাল্টি। তো এই একটা ডিফিকাল্টির জন্য আমরা ক্রিটিক্যাল হতে পারি। আর একটা হচ্ছে লেজিনেস, উই ডোন্ট ওয়ান্ট টু স্পেন্ড দ্য টাইম অ্যান্ড এফোর্ট, আমরা খুব একটা কষ্ট করতে চাই না বা এফোর্ট দিতে চাই না, আর এত চিন্তা করছি না, যা চলছে চলুক না, তো ক্রিটিক্যাল হয়ে কি স্যার, উই ডোন্ট ওয়ান্ট টু থিংক অ্যাবাউট দ্য অল্টারনেটিভ, ইয়েস প্লিজ। একটা কথা বলি স্যার, এখন যে এটা হ্যাবিটের কথা বলা হচ্ছে, এখন কারেন্ট সিচুয়েশনে আমরা করোনা নিয়ে একটু প্রবলেমে আছি, তো অনেক সময় দেখা যায় অনেকে হ্যান্ড স্যানিটাইজার করতে চায় না, এটা একটা ফিলোসফির মধ্যে কি পড়বে? মানে সবার তো এটা আইডিয়া নাই, এটা কি ধরনের ভাইরাস? আমি বুঝতে পারছি তোমার কথাটা, আমরা এটাকে কোন ধরনের ফিলোসফির মধ্যে ফেলতে পারি, এটা আসলে তোমার লাইফস্টাইলের সাথে যায়। এখন লাইফস্টাইলের ক্ষেত্রে তো আমাদের একটা ফিলোসফি থাকে। For example, some people, they believe that there is no such kind of thing called virus. Even virus, so what's in it? Even if you have a mask, you can use a hand sanitizer, there is no protection. That's the same thing. That's it, a group of people? Onike, sir. Puchu. I mean, when I was in this area, I saw that there was a person who was in this area, and I saw that there was a person who was in this area. Free bird, just at their sweet will, whatever they want to do, they are doing that. এবং রাষ্ট্রীয়ভাবে বা সামাজিকভাবে যে নিয়ম কানুন গুলো টিভিতে বা বিভিন্ন গণমাধ্যমে সরকার প্রচার করছে, তারা সেগুলো কোনো তোয়াক্কা করছে। সো এইটা তাদের জীবনের ফিলসফি যে আমরা এগুলোকে বিশ্বাস করবো, সরকার যা বলে বলবো, আমি আমার স্টাইল চাই, কারণ কারণ তার মানে হচ্ছে তার জীবনের বেঁচে থাকার জন্য সে রাষ্ট্রীয়ভাবে যে ভালো নিয়ম কানুন গুলো করা হচ্ছে সেটা ইগনোর করার মতো তার একটা লাইফের দর্শন, সে তার নিজের ইচ্ছায় চলবে, দ্যাট ইজ হিজ ফিলোসফি অফ লাইফ। তো সেই ফিলোসফি অফ লাইফ দিয়ে হয়তো সে মোটিভেটেড হয়ে তিনি কি করছেন, তিনি ওই হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করবেন না, মাস্ক ব্যবহার করবেন, এটা তার ওই জীবনের দর্শনের সাথে অবশ্যই যায়, কোনো না কোনো প্রত্যেকটা জিনিস আসলে এভাবে রিলেট করা সম্ভব। ওকে ওকে স্যার, থ্যাংক ইউ। আচ্ছা, লেজিনেস যেটা বললাম যে আমরা অনেক সময় আমাদের জীবনে এত অলসতা যে আমরা চিন্তা করতে চাই, অর্থাৎ চিন্তার জন্য সময় ওই অলসতার জন্য আমরা ক্রিটিক্যাল হওয়ার করতে পারি। আর কিছু ফিটিলিটি, সামটাইমস উই থিঙ্ক দ্যাট হোয়াটস দ্য ইউজ অফ ইট, for example being critical doesn't guarantee any kind of improvement in our beliefs. I'm not sure critical hoyo kono kichu jodi ami ektu philosophical ba darshonik dik theke logically jodi theke explain korar chesta kori ashole eta amake tamon kono fall debe ei je futility kono ekta upojogita ba ei jinish ta ekta proyojonyota ba seta ashole kaje lagbe kina ei jinish ta chinta kora ei chinta kora ami otake bhabi je eta nirarthok eta bhebo amra onek shomoy ki kori je amra critical hoye Okay, next, fear and desire. Fear and desire, we fear and desire the consequences of a belief. Amra ki kori fear or desire the consequences of the truth of a belief. Amra jokhon ekta kono kichu niye chinta kori tokhon seta niye dutu kotha, ekta hocche bhoy ar ekta akanksha, eta jekon ekta kaj kore je ei shotto ta prokash hole ki hobe, এই ভীতিটা কাজ করে, আবার অবশ্য আকাঙ্ক্ষাও কাজ করে যে আমি এইটার সত্যটা জানতে চাই। তো এইসব কারণে এই দুইয়ের মধ্যে একটা ব্যালেন্স করা কঠিন হয়ে যায় বলে আমরা অনেক সময় ক্রিটিক্যাল হই। যেমন ধরো, উই ডিজায়ার অ্যাকসেপ্টেন্স অ্যান্ড ফিয়ার রিজেকশন বাই পিপল অ্যারাউন্ড আস। যে একটু আগে আমরা বলেছিলাম যে আমাদের কেউ একজন আমাদের বন্ধু একটা এক্সাম্পল দিয়েছিল যে আমার হয়তো 9 জনের কাছে আমার জিনিসটা অ্যাকসেপ্টেড হতে পারে, একজনের কাছে হলো না, সেক্ষেত্রে আমি এত সাহসটা করব আমি যখন দেখবো যে মেজরিটি উইল রিজেক্ট মাই ওপিনিয়ন দো ইট ইজ কারেক্ট অর লজিক্যাল, হয়তো একজন দুজন একসেপ্ট করবে কিন্তু অধিকাংশই আমার কমিউনিটিতে আমার চারপাশে অবশ্যই সেটাকে রিজেক্ট করবে। এই ভয়ে, এই রিজেকশনের ভয়ে বাই পিপল অ্যারাউন্ড আস বা অ্যাকসেপ্টেন্স হবে না বা গ্রহণযোগ্যতা থাকবে না, এই ভয় কিন্তু আমরা অনেক সময় নতুন বিলিফ নিয়ে আসি, আমরা সমাজে যেটা যেভাবে আছে আমরা মেনে নিই।
বুঝতে পারছেন বিষয়টা? Is it clear to you? Yes, sir. Okay, excellent. And we hate to lose the investment we have put in our beliefs. এই কথাটাকে কি বলতে পারবে একটু? মানে what does it mean? We hate to lose the investment we have put in our beliefs. আমরা যে বিলিভ করি সেটা ফল রং মানে রং ট্রু হওয়াটাকে আমরা মেনে নিতে পারি না এরকম কিছু না এখানে দেখা একটা ওয়ার্ড সিঙ্গেল ইনভার্টেড ফর্ম মধ্যে এটা ক্লোজ করা আছে সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট we hate to lose the investment investment what kind of is it the invest I mean money wise actually we're talking about this investment স্যার আমরা কি বিলিভের জন্য টাকা খরচ করছি সেটা নাকি what kind of investment actually we're talking about এই ইনভেস্টমেন্ট হচ্ছে আমার যে এত সময় দিলাম এত শ্রম দিলাম এত নলেজ আমি ব্যবহার করেছি ছোটবেলা থেকে আমার ফ্যামিলি আমার প্রতি যে তাদের শ্রম দিয়েছে সময় দিয়েছে তো অর্থনৈতিকভাবেও তারা ইনভেস্ট করেছে আমাদের এডুকেশনের জন্য বা এখন পর্যন্ত আমি নিজে এটা করতে যে সময় দিচ্ছি চিন্তা করলাম যে আমি এই ইনভেস্টমেন্ট যে টোটাল যে টাইমের ইনভেস্টমেন্ট বা আমার যে এনার্জিটা গেল ফিজিক্যাল লেবারটা মেন্টাল লেবারটা টোটাল যে পর্যন্ত গেছে এটা যদি আমি নতুন কিছু ক্রিয়েট করে পরে যদি সবার কাছ থেকে আমি গ্রহণযোগ্যতা না পাই তাহলে আমার টোটাল ইনভেস্টমেন্টের লস তা আমি এই জন্য ভয় পাই যে লুজ দ্য ইনভেস্টমেন্ট এই পর্যন্ত যতটুকু আমি জেনেছি সোসাইটির কারণে ফ্যামিলির কারণে বা রিলিজিয়াস বিলিফের কারণে আমি এটুকু নিয়ে সন্তুষ্ট থাকি সো আই ডোন্ট ওয়ান্ট টু এক্সপ্লোর এনি নিউ অ্যাভিনিউ অফ ক্রিটিক্যাল থিংকিং বুঝা গেছে কথাটা মানে স্যার এখানে ইনভেস্টমেন্ট বলতে মেন্টাল স্ট্রেংথের কথা বুঝাইছে মেন্টাল প্লাস টাইম দিলে না এই যে আমি এতদিন এত কিছু শিখলাম তো আমি ঠিক করে নিয়েছি ফর এক্সাম্পল I'm a very practicing Muslim. I think so. If I'm a practicing Muslim, I'm a Muslim belief taken me akre dhore thaki ebong ami eta obhabe bishwash kori ebong shebhabe ami palon kori. Ekhon keu eshe amake ulta pata kichu bole she amake bojhanor chesta korlo tomar eta thik na ulta thik na. Ami bole bishwash korbo na. Eta niye ami explore korar projon. Karon amar investment ta onek diner. Amar onek time ebong energy ebong eitu ebong amar onek pora er pechone ache. আমি অনেক বই পড়েছি অনেক কিছু জেনেছি অনেক রিসোর্স থেকে নিয়েছি অনেক লেকচার শুনেছি ইসলামের ব্যাপারে এখন আমি আমার টোটাল ইনভেস্টমেন্ট ওই একজনের কথা শুনে মিটা একেবারে নষ্ট করে দিতে পারি বিকজ আই ডোন্ট হ্যাভ দ্যাট কাইন্ড অফ ক্যাপাসিটি অর আই ডোন্ট হ্যাভ দ্যাট কাইন্ড অফ মেন্টালিটি অর আই ডোন্ট হ্যাভ দ্যাট কাইন্ড অফ কারেজ আই শুড সে অর মেবি আই ডোন্ট হ্যাভ দ্যাট ইন্টেনশন আমার আসলে ইচ্ছাটাই নেই যে আমি আমার টোটাল ইনভেস্টমেন্ট এখন তার কথা শুনে নতুন করে আমি সব ভাব সো আই আই এম নট ইগার টু ডু দ্যাট বুঝতে পারছি যে হোয়াট কাইন্ড অফ ইনভেস্টমেন্ট ইউ টকিং অ্যাবাউট ছোটবেলা থেকে এটা শিখে আসি এতদিনের ওর সময় ওর পারিবারিক শিক্ষা এত এটা টোটাল একটা ইনভেস্টমেন্ট আনুষ্কা আমার কথা এটা এখন বাদ দিয়ে দেবে আনুষ্কা তুমি কি বুঝতে পারছো আমাদের জন্য খুব ক্রিটিক্যাল হয়ে যায় আমার এত কষ্ট করা বিশ্বাস আমি এক কথা দিয়ে উড়িয়ে দেবো Another thing is that we lack certainty and certainty and hate anxiety. This is very important. Amra shob ashole ki chai amader jibone bolto what do we expect in our life? Amader asha ta ki eta nishchoyota chai na shobkichu eta nirapotta chai na guarantee chai na shobkichu ke uncertainty ba onishchoyota ke pochondo kore jibone bolo ami bujhte parchi ki yes sir ব্যাপারটা এরকম যে আমি আমার বিলিফ সিস্টেম একটা সার্টেন একটা সিচুয়েশনের মধ্যে বসবাস করছি না একটা নিশ্চিত জীবন যাপন করছি না রাইট অল অফ আস ইয়েস ইয়েস স্যার সেটা আমাদের বাংলাদেশি বা বাঙালি জাতীয়তা বলো আমাদের রাজনৈতিক পরিমণ্ডল বলো আমাদের রাজনৈতিক বিশ্বাস বলো আমরা সব যে যেটা বিশ্বাস করছি ওটা নিয়ে বেশ আরামেই আছে একটা কমফোর্ট জোনের মধ্যেই আছে কি বল সে অবস্থায় আছে না তুমি যদি তোমার পুরো বিশ্বাসটাকে নতুন কোনো বিশ্বাস দিয়ে যদি সেটাকে রিমডিউল রিশেপ অর রিঅ্যাডজাস্টমেন্ট করতে চাও বিশাল একটা ধাক্কার সৃষ্টি হবে তোমার টোটাল লাইফ এবং তোমার পরিবেশে পারিপার্শ্বিক অবস্থার মধ্যে তোমার পরিবারে তোমার সমাজে তোমার দেশে বা রাষ্ট্রে তোমার অবস্থানকে কিন্তু অনিশ্চিত করে তুলতে পারে সেটা তোমার
যেকোনো ধরনের একটা রিস্ক ফ্যাক্টর চলে আসতে পারে। ইউ মাইট বি জেইলড, অর পিপল মাইট বি ভেরি অ্যাংগ্রি উইথ ইউ, দে উইল এক্সকমিউনিকেটিং, তারা তোমাকে সমাজ থেকে বিচ্যুত করে নিতে পারে, সমাজচ্যুত করতে পারে, রাষ্ট্র তোমাকে বিভিন্নভাবে শাস্তি দিতে পারে, রাষ্ট্রের তুমি রাষ্ট্রের এস্টাবলিশমেন্টের অ্যাগেনস্টে গিয়ে তুমি নতুন বিলিফ বিশ্বাস করছো এবং সেটা নিয়ে তুমি কথা বলছো, ভয়েস রেজ করছো, রাষ্ট্র তোমাকে থ্রেট হিসেবে দেখতে পারে, তোমার পরিবার তোমাকে থ্রেট হিসেবে দেখতে পারে তোমার আচরণের জন্য, তোমার বন্ধুরা তোমাকে থ্রেট হিসেবে দেখতে পারে, সো দে মাইট স্টার্ট আই মিন অ্যাভয়েডিং ইওর কোম্পানি, তারা তোমার সঙ্গকে ত্যাগ করা শুরু করতে পারে। এটা একটা আনসার্টিন সিচুয়েশনে ফেলবে না তোমাকে, এখন যা আছে সেটা নিয়ে আছো, কেউ তোমাকে কিছু বলছে না, সবার সাথে ভালো মন্দ মিলে সুন্দরভাবে বসবাস করছো, সার্টেন একটা সিচুয়েশন। তো আমরা সবাই সার্টেনটিকে পছন্দ করি, আনসার্টেন লাইফটিকে পছন্দ, এই কারণে আমরা ভয় কম সময় ক্রিটিক্যাল হতে পারবো, এটা আবার চ্যালেঞ্জ করে আবার কোন ঝামেলা করবো, ঠিক আছে যা চলছে চলুক, সো আই ডোন্ট নিড টু চ্যালেঞ্জ দ্য সিচুয়েশন বিকজ মাই লাইফ ইজ সার্টেন এন্ড স্যাঙ্গুইন এন্ড আই অ্যাম হ্যাভিং এ ভেরি গুড লাইফ, সো হোয়াই শুড আই ব্রিং ডিসকমফোর্ট ইন মাই লাইফ। মানে এটুকু কি বোঝা গেছে সবার? ইজ ইট ক্লিয়ার? Yes, sir. So this is why actually being critical is very hard. Another thing is that we love to be right and hate to be wrong. আমরা সবসময় কি থাকতে চাই, সবার কাছে যে আমি ঠিক এটা আমি বোঝাতে চাই, আমি ভুল এটা আমি বোঝাতে চাই না। আমি যখন ক্রিটিক্যাল হবো সেই ক্ষেত্রে হবে কি যে আমার পারিবারিক কোনো সিদ্ধান্ত আসলো কিন্তু আমি দেখলাম যে এটা ঠিক না, আমার বিবেচনা এটা একটা ভুল সিদ্ধান্ত। যখনই তুমি সেটাকে ভুল প্রমাণিত করতে যাবে তখন সবাই ভাববে কি যে তুমি রং, রাইট? অন্য সদস্যরা ভাববে যে তারা ঠিক, তাহলে কে মানুষের চোখে ভাই ভুল হতে ধরা দিতে চাইবে? সবার তো সাইকোলজিক্যাল মানে মানে এক না স্যার, মানে সাইকোলজির দিক থেকে স্যার, মানে স্যার আপনি যেটা ভাববেন সেটা তো আমি নাও ভাবতে পারি স্যার, হিসাবটা তো এরকম, মানে সবার তো সাইকোলজি তুমি হয়তো মনে মনে ভাবছো যে এটা ভুলই সিদ্ধান্ত, কিন্তু এখন এই চাচা আছেন বাবা আছেন এদের সামনে কিভাবে বলি যে আপনারা ভুল করছেন? আচ্ছা ঠিক আছে, আপনারা যেটা ভাবছেন সেটাই করুক, আমি এটি চ্যালেঞ্জ করার দরকার নেই, এটা বলার দরকার, কারণ তুমি তাদের চোখে ভুল প্রমাণিত হতে চাচ্ছ না নিজে, তারা তোমাকে বলবে যে না তুমি ঠিক না, অ্যান্ড অ্যাট দ্য সেম টাইম তার ভাবে যে ছেলেটা একটু ব্যাধ হয়ে গেছে, আগে এরকম বলতো ইউনিভার্সিটি পড়ার পর থেকে সে একটা মনে হতে পারে, মানে তুমি ওপিনিয়ন দিতে গেলেও দেখবে যে তারা কিন্তু এরকম ভাবতে পারে যে ইউ আর নট এ গুড পার্সন। তো আমি অন্যের কাছে রং পার্সন হিসেবে থাকতে চাই না, আমি সবসময় থাকতে চাই যে সবাই যা করছে সব ঠিকই আমি ঠিক, যেমন এখানে দেখা যাবে যেটা সামাজিক ভাবে আমাদের একটা মেন্টাল স্ট্রাকচার তৈরি করতে সমাজ, এই জিনিসটা হচ্ছে হার্ড ইনস্টিংক্ট, এটা খুব ভূমিকা রাখে। হার্ড মানে হচ্ছে দলগত, আমরা যখন সবাই একসাথে থাকি, আর ইনস্টিংক্ট মানে হচ্ছে প্রবৃত্তি। বুঝতে পারছো কি আমার কথাটা এই পর্যন্ত? হার্ড মানে হচ্ছে কি শক্ত বা কঠিন, ওটা তো HERD, এই হার্ড মানে হচ্ছে দল, গোষ্ঠী, গ্রুপ অফ পিপল, ওকে। ইনস্টিংক্ট মানে হচ্ছে মানুষের প্রবৃত্তি, মানুষ যেটা চায়, তার ডিজায়ার, তার উইশ, আকাঙ্ক্ষা, এবং এটা মানুষের ইন্টারেস্ট। যেমন ধরো তোমার যখন ক্ষুধা লাগে তখন তোমার কিছু খেতে ইচ্ছা করে না, এটা কি হয় নাকি উল্টো? কি হয় ক্ষুধা লাগলে? হ্যালো, ক্ষুধা লাগলে খেতে ইচ্ছা করে, এটা হচ্ছে ইনস্টিংক্ট, এটা মানুষের প্রবৃত্তি, এটা হবেই। Got it? আমার যখন খুব তৃষ্ণা পায় তখন আমার কি খেতে ইচ্ছা করে? কফি, পানি খেতে ইচ্ছে করে, পানি খেতে ইচ্ছে করে, পানি খেতে ইচ্ছে করে, আর পানি না পেলে কফি চা দিয়ে চা হবে নাকি? তো যখন আমার তৃষ্ণা লাগে তখন পানি খেতে ইচ্ছা করে, তো এই যে এটাকে তো ইনস্টিংক্ট, হার্ড ইনস্টিংক্ট এরকম একটা ব্যাপার আছে যে দলগত ভাবে আমাদের প্রবৃত্তি কাজ করে, সবাই মিলে ওই একটা সোসাইটি বা কালচার একই জিনিস চায়, তারা সবাই একই জিনিস এক্সপেক্ট করে। বুঝতে পারছো কি বলছি? আমি জানি না তোমরা এরকম কোনো লোকালিটির নাম শুনেছো যেখানে ওই বিয়ের সময় মেয়ের পক্ষ থেকে ছেলেকে যৌতুক দেয়, একটা খুব কমন ফিনোমেনন, নোবডি রেইজ এনি কোশ্চেন অ্যাবাউট ইট, এটা যেন একটা অ্যাকসেপ্টেড নর্ম, ওই সমাজের সময় মেনেই দিয়েছে যে মেয়ে হলে ছেলের পক্ষকে দিতে হবে, এরকম এলাকা ভিত্তিক কিছু ব্যাপার থাকে না, খেয়াল করেছো কি তোমরা কখনো? জি স্যার।
নাম মেনশন করা দরকার নেই, তোমরা জানলেই চলবে, ঠিক আছে? না, ওই এলাকার নাম মেনশন করা দরকার নেই, পরে আমাদের মধ্যে ওই এলাকার কোনো মেয়ে থেকে থাকলে ঝামেলা হয়ে যাবে। তুমি যেখানে আছো ওটা তোমার সাপোর্ট, ওই সমাজের সবাই তোমাকে সাপোর্ট করে, আবার সবাই মিলে একটা রুলস তৈরি করেছে যে এটা হলে ভালো, এটা হলে খারাপ, এটাকে আমরা খারাপ হিসেবে বিবেচনা করবো, এটাকে ভালো হিসেবে বিবেচনা। তো এই যেমন ধরো আমাদের মফস্বল শহরগুলোতে আমরা একটা টেন্ডেন্সি দেখি যে আমি সাপোর্ট আমি আগেই বলে রাখছি, এটা আমার বিশ্বাস, তোমাদের বিশ্বাস তোমাদের কাছে প্রভাবিত করতে চাই, তুমি যেটা বিশ্বাস করবে। আমার বিশ্বাসটা এরকম যে আমিও ওই ছেলে মেয়ে বন্ধু কথা বলে তারা এই সন্ধ্যা পর্যন্ত রাত পর্যন্ত তারা ক্যাম্পাসের বাইরে ঘুরবে, এটা হয়তো কোনো এলাকাতে তারা খারাপ হিসেবে থাকে, কিন্তু ঢাকার প্রগতিশীল বলে তথাকথিত প্রগতিশীল বলে পরিচিত নাম উল্লেখ না করেই বলি, কিছু কিছু জায়গাতে ছেলেমেয়েরা ঘুরছে, তারা একসাথে ফ্রেন্ড সার্কেল নিয়ে মজা করছে, ফাস্টফুড গুলোতে যে ঘন্টা পর ঘন্টা আড্ডা দিচ্ছে, রাত 9টা 10টা পরে বাসায় ফিরছে, ওই এলাকাতে এটা কিছু না। কিন্তু তোমার এলাকাতে তুমি করতে পারবে যেখানে এখন আছো, যে আড্ডা টাটা দিয়ে এলাকার দোকান টোকান থেকে ছেলে মেয়ে একসাথে রাত 10টা 8টা 9টা পর্যন্ত দিলে 10টা তো পাবে, দিয়ে মেয়েটা বাসায় গেলো, ছেলেটা বাসায় গেলো, এবং এলাকার লোকরা বললো বা ছেলে মেয়েগুলো অত্যন্ত প্রগতিশীল, বলবে তোমার এলাকায়? নো স্যার, দ্যাট ইজ দ্য হার্ড ইনস্টিংক্ট। তোমার সাপোর্ট গ্রুপ হচ্ছে তোমার এলাকা, তোমার এলাকা সাপোর্ট করে না, তোমার গ্রুপটা সাপোর্ট করছে না। রাদার কোনো মেয়ে এরকম বাইরে থাকলে অন্যরা হয়তো তোমাকে হেল্প করবে যে তুমি এত রাতে বাইরে, কোনো সমস্যা কি লাগবে? কিন্তু ঢাকাতে হয়তো একটা মেয়ে এরকম রাতে বাইরে বেরিয়েছে, ভাবে যে আড্ডা দিয়ে বাসায় ফিরছে, শুনে বলি আসলে কেউ সাহায্যের জন্য হাতও বাড়িয়ে দেবে না, তুমি যদি নিজে থেকে সাহায্য না আছো, কারণ ওটা একটা কমন ফেনোমেনন ইন দ্যাট সিটি, সবাই ওভাবেই ঘুরে। আমি বুঝাতে পারছি কি, যেমন আমার এলাকাতে আমি যদি রাত 9টার সময় কোনো স্টুডেন্টকে দেখি, আমার থেকে তো তখন মনে হয় আমার কি কোনো সমস্যা করলো, এত রাতে একা একা রাস্তায় হাঁটছে কোথায় যাচ্ছে, হয়তো আমি তোমাকে দেখলে ডেকে জিজ্ঞেস করবো যে তুমি কোথায় যাচ্ছো, কি হচ্ছে, কোনো হেল্প, রাইট? জি স্যার, দিস ইজ দ্য সাপোর্ট, এটা তো সাপোর্ট। সুতরাং আমরা কি করি, আমরা তার আশেপাশে সাপোর্ট গ্রুপ যার মধ্যে আমরা থাকি, আমরা তার যে বিলিফটা সেটা নিয়ে থাকার চেষ্টা করি বাইরে যাই, কারণ উই নিড দ্যার হেল্প টু সার্ভাইভ ইন সোসাইটি, এটা হচ্ছে হার্ড ইনস্টিংক্ট। আর পার্টিজান মাইন্ডসেটটা কি, উই রিজেক্ট দ্য বিলিফস অফ আদার গ্রুপস সিন্স দে আর অ্যাজ এ গ্রুপ, কারণ কি আমরা কি করি যে আমরা আদার গ্রুপের আবার সিদ্ধান্তটা নিই না, আমরা আমাদের গ্রুপটাকে নিয়ে চিন্তা করি, বিকজ ইন কম্পিটিশন উইথ আদার উইথ আওয়ার গ্রুপ, দেখা যায় যে অনেক সময় ওই গ্রুপটা হয়তো আমাদের গ্রুপের সাথে একটা কম্পিটিশন একটা প্রতিযোগিতার মধ্যে মনোভাব মনে আছে। তোমরা এলাকা ভিত্তিক সিচুয়েশন গুলো দেখো না, আমি জানি না তুমি এগুলো এক্সপিরিয়েন্স করছো, ধরো তোমার এলাকার নাম এক্স পাড়া আর আরেকটা এলাকার নাম ওয়াই পাড়া, এই এক্স পাড়া ওয়াই পাড়ার মধ্যে দেখবা যে সবসময় একটা কম্পিটিশন চোখে লেগেই থাকে, ওই এলাকার অমুক মেয়ের অমুক জায়গায় অনেক ভালো বিয়ে হচ্ছে, আমাদের এলাকার অমুকের মেয়ের আরো ভালো জায়গায় বিয়ে হচ্ছে, তারপরে এলাকার এই ছেলে পেলে গুলো ক্রিকেট টিম এই এলাকার থেকে অনেক বেশি ভালো, এবং দেখবো যে অনেক সময় এটা গ্রুপের পর্যন্ত এই কম্পিটিশনটা চলে যায়। আমি কি বোঝাতে পারছি বিষয়টা? Yes sir, yes sir। দেখবো যে তোমরা ওই এলাকার লোকরা নিজেদেরকে বেশি ভালো বলে, আর আরেক এলাকার বলে যে ওই এলাকার লোকটা বেশি ভালো, ওইখানে মেয়ে বিয়ে দিলে মেয়েরা সামনে, এরকম কিন্তু আছে, আমি জানি, আই ডোন্ট ওয়ান্ট টু মেনশন নেমস, এরকম ব্যাপার থাকে। তো আমরা যেটা বলি যে ওই এটা হচ্ছে পার্টিজান মাইন্ডসেট, মানে পক্ষপাত দুষ্ট একটা আমি সবসময় চেষ্টা করি আমি যে গ্রুপে থাকি সেই গ্রুপে আমি সেরা হতে চাই না, সব আমাকে ভালো করুক, বিচার সাদস্য আমাকে ডাকুক, কিংবা আমি ছোট হলো তারা যেন আমাকে গ্রাহ্য করে, আমাকে সেরা বলে ভালো বলে, অ্যাজ এ স্টুডেন্ট, অ্যাজ এ পার্সন, অ্যাজ এ ম্যান, অথবা অ্যাজ এ ম্যাগনানিমাস সোল, দানবীর বলে, যেটা সকলের সাহায্যে এগিয়ে আসে। আমরা চাই না যে এই জিনিসগুলো খান, এই ফেমটা আমার খারাপ, ভালো মানুষ হিসেবে আমার সুনামটা থাকুক সমাজে। ওকে, আমরা কেন চাই, কারণ বিকজ আই হ্যাভ দ্যাট লিডারশিপ কোয়ালিটি। আমি বলি না যে আমাকে নেতা বানো, কিন্তু আমি চাই যে সবাই আমাকে মান্য করো,
So that's why I say to be a leader, however, you must take control. Tomake control ta nite hobe and act as if you know what you are doing. Ebong tomake jante hobe je tumi ki korcho. As just believing something, whether it is true or bad, and holding on to that belief is better than trying to figure out what's best. So what we do as a leader, in most cases, when you want to be a leader of a particular community, or in your support group, you want to be the top or the best one, then what will you do? Instead of introducing something new or exploring some new areas, what will you do? You will try to get hold of the existing belief system. ওটাকে চ্যালেঞ্জ না করে সমাজে এক্সিস্টিং যেটা আছে ওটার মধ্যে থেকেই তুমি শেয়ার করার চেষ্টা করবে, কারণ তুমি জানো যে নতুন কিছু ইনিশিয়েট করলে তোমার লিডারশিপ আর থাকবে না, সবাই তোমাকে বলবে যে খালি নতুন নতুন তথ্য নিয়ে এসে আমাদের চ্যালেঞ্জের চোখ মুখে ফেলে এবং সে আমাদের যে সমাজের যে আগে এতদিনের ঐতিহ্যের যে জিনিসগুলো সেগুলোকে সে চ্যালেঞ্জ করছে, এটা তাকে স্টিগমা হিসেবে কলঙ্ক হিসেবে, অ্যাজ এ রেজাল্ট তোমার লিডারশিপ থাকবে আর লিডারশিপ থাকবে যখন তুমি নতুন কিছু করবে দেখবে যে সমাজে তুমি একটা চ্যালেঞ্জের মুখে পড়বে, সো ইউ উইল লুজ ইওর লিডারশিপ এন্ড ইউ লুজ ইওর ফেম, সো উই ডোন্ট ওয়ান্ট টু লুজ আওয়ার ফেস ইন ফ্রন্ট অফ দ্য আদার পিপল স্পেশালি আওয়ার সাপোর্ট গ্রুপ, এবং এটা করতে যে আমরা নতুন কিছু এক্সপ্লোর করি না আমাদের ক্রিটিক্যাল হওয়ার সাহস থাকে, যে আমি যদি ক্রিটিক্যাল করি এবং এটাকে যদি আমি নতুন করে জাজ করি নতুন কিছু ইন্ট্রোডিউস করার চেষ্টা করি এলাকার লোক কিন্তু আমি মানবে না, তখন হবে কি আমার লিডারশিপ থেকে সরে যাবো এবং আমার দুর্নাম হবে, ঠিক আছে ঠিক আছে যেটা যেভাবে চলছে ওটা চলুক আমরা ইন্ট্রোডিউস করি, এটি কিন্তু প্রোগ্রেস হয় না সমাজের এই সকল কারণে। ওকে সো আমি তোমাদের সাথে আমার মনে হয় যে আমি মূল বিষয়গুলো আলোচনা করে ফেলছি, আই ডোন্ট ওয়ান্ট টু গো ফার্দার, so I hope you will understand it, and there are some other things here in this discussion, so you can go through all these things by yourself. What I'm going to do, I will be sharing all these slides with you, I mean all these three lectures. I will ask Masroom to just give me a reminder, a gentle reminder, after 2 or 3 hours, if you don't find it, and after 4 o'clock, just give me a reminder. Masroom, do you shudde bachcho chapter pore ektu amake letter text korte sir, এর মধ্যে যদি আমি দিয়ে দিই আর তো পেয়ে গেলে তিনটা, আর যদি না দিই তখন বলছে স্যার আমাকে যদি ওগুলো দিয়ে দিই আমি একটু মনে করি, ঠিক আছে আফটার ফোর জি স্যার ওকে আই হোপ ইউ হ্যাভ আন্ডারস্টুড আওয়ার ডিসকাশন টুডে ইয়েস স্যার আমি আমার হচ্ছে বিইং ক্রিটিক্যাল নিয়ে একটা থট স্যার শেয়ার করতে চাই, সেটা হচ্ছে স্যার যে আমরা যখন মানে ক্রিটিক্যাল হয় অনেক সময় যারা সব বিষয় নিয়ে ম্যাক্সিমাম নর্মাল বিষয় যে কোনো বিষয় নিয়ে মানে ক্রিটিক্যালি চিন্তা করে, তো হচ্ছে এটা তো হচ্ছে স্যার নেগেটিভিটি মানে এক্সপোজ করতেছে, অনেক সময় একটা নর্মাল জিনিস আমরা খুব সহজে অ্যাকসেপ্ট করতে পারি, বাট আমরা যখন ক্রিটিক্যাল হই সব বিষয়ে যে ওই বিষয়টাকে নিয়েও আমরা অনেক ডিপলি চিন্তা করি, অনেক কিছু যুক্তি দাঁড় করে ওইটার অত কিছু দরকারই হয় না, তো এই ক্ষেত্রে হচ্ছে আমরা অনেক সময় প্রবলেম ফেস করি, আমি দেখলাম যে স্যার ডিসকাশনে ম্যারেজ নিয়ে হচ্ছে অনেক এক্সাম্পল আসলো, তো এইটা নিয়ে স্যার বলতে চাই যে বিয়ের পর স্যার ম্যাক্সিমাম সবার এক্সপিরিয়েন্স এটাই বলে যে বিয়ের পর কেউ সুখে নাই বা কেউ শান্তিতে নাই, বিয়ের পর লাইফটা খারাপ, মানে যারা বিয়ে করে তারা এটাই বলে যে বিয়ে করো না, বিয়েটা হচ্ছে মানে পজিটিভিটি এইভাবে দেখায় না, তো এরকম একটা এক্সাম্পল হচ্ছে স্যার বেগম রোকেয়া ইউনিভার্সিটির একজন টিচার যিনি এখনো বিয়েই করে নাই, যে হচ্ছে অনেক বয়স হয়ে গেছে বাট সব বিয়ের দিকে সবসময় নেগেটিভিটি যে না বিয়ে করলে মেয়ের স্বাধীনতা নষ্ট হয়ে যায়, মানে অনেক লজিক এই বিয়ের দিক থেকে দেখায় মানে ক্রিটিক্যালি চিন্তা করে, তো স্যার এই দিক থেকে তো হচ্ছে সবসময় যদি আমরা ক্রিটিক্যালি চিন্তা করি তাহলে তো এটা একটা নেগেটিভ সাইন ইয়া করে, তাই না স্যার? তোমার কথা ঠিক, এখন এটা হচ্ছে ব্যক্তি থেকে ব্যক্তি জিনিসটা সঙ্গে ভ্যারি করে, এখন যেমন ধরো যে তুমি ধরো একজনের উদাহরণ দিলে যে উনি বিয়ের ব্যাপারে খুবই নেগেটিভ, তো উনি যেহেতু একটা জায়গাতে কাজ করছেন তো একটা সময় আমরা ধরে নিলাম যে আমরা সবাই বিয়ের সাথে বন্ধ করে দিলাম, ওনার কথা সবাই মেনে নিল, এখন উনি একটা বিশ্ববিদ্যালয়ে চাকরি করতেছেন, 5 বছর পরে আর কোনো সাপ্লাই অফ স্টুডেন্ট নাই, বিয়েটাকে শুধুমাত্র খালি নিজের সুখ এটার ব্যাপার, এটা তো একটা সামাজিক একটা ব্যবস্থা প্রোক্রিয়েশন, যে নেক্সট জেনারেশনের যে সাপ্লাইটাকে সেটা তোমাকে অক্ষুণ্ণ রাখা, এর অনেকগুলো ফ্যাক্টর আছে, ইটস নট অনলি দ্যাট যে পার্সোনাল লাইফে একটু ঝগড়াঝাটি হলে ওই জন্য বিয়ে করবো, অসুখের একটা জিনিস আমি বিয়ে করবো আর অন্যকে বলবো বিয়ে,
তুমি যার এক্সাম্পল দিল ওরকম লোক খুব কমই আছে, যে সে নিজে বিয়ে না করে অন্যকে বিয়ে না করার জন্য উৎসাহিত করছে বা বিয়ের বাজেট উপলব্ধ দেখাচ্ছে। অধিকাংশ লোকই তিনি বিয়েও করেন, আবার বিয়ে করে বলেন যে ভাই তোরা বিয়ে করিস না, এটা খুব জানা। তোমাদের একটা জোক দিয়ে শেষ করি। এক ছেলে বাবা তার খুবই অসুস্থ, তিনি তার ডেথ বেডে তিনি তার ছেলেকে দেখে বলছেন, বাবা তোমার কাছে আসো, তোমাকে আমি একটা মূল্যবান উপদেশ দিই। তো উনি তার ছেলেকে দেখে বলছে যে আমার উপদেশটা তুমি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করো। উপদেশটা হচ্ছে বাবা কোনোদিন বিয়ে করবে না, এবং এটা তুমি মনে রাখবে এবং তুমি অন্যদেরকে এই কথা বলবে, কারণ আমি নিজের জীবনে কখনো সুখী। তখন ছেলে তার বাবাকে বলছে, বাবা আমি আপনার কথা অক্ষরে অক্ষরে রাখবো এবং আমিও মৃত্যুর সময় আমার ছেলেকে একই উপদেশ দিয়ে যাবো। অনুগত চাপ আমরা এরকম খুব কম লোকই আছে যে নিজে বিয়ে করেনি এবং সারা জীবন না করে অন্যকে উপদেশ দেয়। ওই এই সবাই করেও আবার তারপরে বলে যে বিয়ে করবো না। তো এইগুলো আসলে দান্তিকতা, মানুষ বিয়ের মিনিংটাকে যখন উল্টো ভাবে ব্যাখ্যা করার চেষ্টা করে, এটাকে রংলি দে ফিলোসফাইজ দ্য হোল প্রসেস, তখন তাদের সমস্যা হয়। আমরা যদি ব্যালেন্স করা শিখি, বিয়ের অর্থটা যদি আসলে কি সেটা বুঝি, যে এটার অনেকগুলো পারপাস আছে আমাদের জীবনে, সেক্ষেত্রে তখন বুঝে না। আমার কাছে বিয়েটা মানে হচ্ছে যে, যেমন ধর আমি বলি যে আই এম হ্যাপি, ওয়াই, অনেক কিছু চাই না, সামান্য কিছু একটা পেয়েছি। একটা এক্সাম্পল, তোমাদের সাথে কোর্স করছি, ক্লাস নিচ্ছি, হঠাৎ দেখে এক কাপ চা আসলো, আই এম ভেরি হ্যাপি, আমার পুরো দিনটাই অনেক খুশি, অনেক সুখে, কারণ আমি অল্পতে খুব হ্যাপি। কারণ আমার এক্সপেকটেশন যদি থাকে যে সে আমার জন্য পাহাড় নড়িয়ে ফেলবে, তাহলে তো সমস্যা হবে, আমি কেন সেটা এক্সপেক্ট করবো? বিকজ দ্যাট ইজ ইম্পসিবল টাস্ক। ডু ইউ গেট মাই পয়েন্ট আই এম সেইং? ইয়েস স্যার। আমার কাছের মানুষটা আমাকে এক কাপ চা খাওয়ালো যখন আমার খুব দরকার ছিল, আমি না চাইতে সামনে এনে দিল, তো আর কি চাই? হয়েছে তো, ওই দিনটার জন্য তো একটা বিশাল অ্যাচিভমেন্ট, এটা আমার জন্য অনেক বড় একটা। এখন তুমি যদি চাও যে সে তার বাপের বাড়ি থেকে তোমাকে সব এনে দেবে, ওই এক্সপেকটেশন থাকলে তো সমস্যা। ফার্স্ট অফ অল ফিলোসফির জন্য প্রথম যেটা হচ্ছে, দ্যাট ফার্স্ট থিং দ্যাট ইউ হ্যাভ টু হ্যাভ এ ব্যাকবোন, অ্যান্ড দেন ইউ হ্যাভ টু হ্যাভ কারেজ, অ্যান্ড দেন ইউ হ্যাভ টু হ্যাভ দ্য কিউরিওসিটি। এখন কোনো মানুষের যদি ব্যাকবোন না থাকে, আমি যেটা একদম লিটারাল এবং তোমার ফিগারেটিভ অর্থে বোঝাচ্ছি, তার যদি সেই সাহস কোনো কিছুকে এমব্রেস করে, অ্যাকসেপ্ট করে, নিজে চ্যালেঞ্জ ফেস করার সাহস না থাকে, তাহলে এই জাতীয় দান্তিক গুলো কথাবার্তা তার কাছ থেকে আসবে, আমরা সলিড কিছু পাওয়ার গুলো আসবে। ঠিক আছে লীনা, তো আমি তোমাদের কোটি সাজেস্ট করবো, তোমরা বিয়ের ব্যাপারে যতই নেগেটিভ ধারণা থাকুক, মৃত্যুর সময় তোমরা তোমাদের ছেলেদেরকে বলবে, মেয়েদেরকে বলবে, বিয়ে তারা থাকবে, এটা বেঁচে থাকবে। আমি অন্তত সেটা স্যার, রায়হান অক্ষরে অক্ষরে পালন করবে আপনার কথা। হ্যাঁ, আমিও চাই তোমরা সবাই অক্ষরে অক্ষরে পালন করো, কারণ সব দু একজন লোকের তাদের ব্যক্তিগত কিছু হার্শ রিয়েলিটি বা কিছু ফেস করেছেন, তার কারণে অন্যরা সব খারাপ, সব মেয়ে খারাপ, সব পুরুষ খারাপ, আমি এটা বিশ্বাস করতে রাজি না, এবং সব বিয়ে খারাপ, আমি এটা বিশ্বাস করতে রাজি না। তোমরা তোমাদের বাবা মার দিকেই তাকাও, এত চড়াই, এত চ্যালেঞ্জ গেছে জীবনে, কিন্তু তারা একজন আরেকজনকে ছেড়ে যান, তোমরা সবাই একসাথে আছেন, তাই না? তো তারা যদি এত কিছুর পরও একসাথে থাকেন, একজন আরেকজনকে ব্যাকআপ দিচ্ছেন, ব্যাক মানে আমরা যেটাকে কি বলি, যে প্রপ করা আর কি, ওই যে দোকানগুলো, যে গ্রামের যে দোকানগুলো দেখবা, যে চারটা বাঁশের উপরে দাঁড় করিয়ে পাশে দুটো চাটায়ের মতো বেড়া দিয়ে দোকানটাকে দাঁড় করিয়ে রাখছে, চারটা বাঁশটাই হচ্ছে মূল খুঁটি, রাইট? ওনারা যদি এইভাবে পুরো সংসারটাকে 25-30-20-40 বছর পর্যন্ত রাখতে পারেন, মাঝে মাঝে হয়তো বলেন, মাকে হয়তো বলতে শুনবা যে তোমার সাথে বিয়ে হয় আমি কিছুই পাইনি, এটা জাস্ট একটা এক্সপ্রেশন, এটা আসলে অত সিরিয়াসলি নেওয়ার কিছু না। ছেলে হিসেবে সবসময় চেষ্টা করবো এই জাতীয় কথাবার্তা ইগনোর করার জন্য, তাহলে ঝামেলা হবে। যারা ছেলেরা আছে, এটা একটা কথার কথা, ওনারা সিরিয়াসলি কখনো বলেন না বিষয়ে, ওটা ওই মুহূর্তের জন্য, কারণ জীবনে বিয়ের পরে গুড মোমেন্টস বা স্মৃতির সংখ্যা আসলে বেশি থাকে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ওই যে বললাম হার্শ রিয়েলিটির কারণে আমরা সময় অসহিষ্ণু হয়েছি, ওই সময় হয়তো একটা এক্সপ্রেশন বেরিয়ে যাবে। বাট লিটারালি কিন্তু বাবা মারা ওনাদের সম্পর্কের ক্ষেত্রে যখন এই কথাগুলো বলেন, তারা কিন্তু রিয়েলি জেনুইন মিন ইট, তাহলে কিন্তু চলেই যেতেন, কিছুই পাও না, তাহলে অন্য জায়গায় যাও, যাচ্ছেন না মারা কি ছেড়ে যাচ্ছেন বাবাকে, না বাবা বললেন যে তোমার সাথে বিয়ে, আমার সব গেল, অমুকের সাথে বিয়ে হলে ডাক্তার মেয়ে, আমি এটা পেতাম ওটা পেতাম, বাবা তো সেটা করছেন। এটা একটা এক্সপ্রেশন, এটা আমাদের সোশ্যাল পার্সপেক্টিভে, এটা আমাদের এক্সপ্রেশন, হয়তো বিদেশে অনেকে, এই দেশে ওরা এইভাবে কথাই বলে,
বলার সাহসও করে না। আমরা তো এভাবেই বলি, আমাদের রাগ প্রকাশের বা আবেগ বা অনুরাগ প্রকাশের এটা একটা অভিজ্ঞতা। কথা বলছে কিছু কি বলছি, কারণ কি জানো, আমরা আমাদের কাছের মানুষদের কিন্তু অন্যভাবে অন্যরকম করে বেশি ভালোবাসি, এই জন্য আমরা এভাবে বলি। তো আমার মনে হয় যে ইউ শুড কনসিডার এভরিথিং ইন এ পজিটিভ ওয়ে, এবং ব্যালেন্স করে একটা রিঅ্যাডজাস্টমেন্ট করে এটাকে তোমার নিজের মতো করে করে নেওয়ার, এটাই হচ্ছে তোমার জীবনের মতো ফিলোসফি করা উচিত, তখনই তুমি সফল হবে। আদারওয়াইজ সবকিছুকে যদি নেগেটিভলি নেই, ওই যে লীনা আমাদেরকে একটু আগে যে এক্সাম্পল দিচ্ছিল, আমরা যেহেতু মানুষকে বলে সিনিক্যাল, তারা সবকিছুর মধ্যে নেগেটিভিটি খুঁজে। অনেকে বলে বিয়ে করলে মানুষ ক্রিয়েটিভ হতে পারে না, থাকতে পারে না, সবকিছুরই একটা গুড সাইড ব্যাড সাইড থাকে, ব্যালেন্স করে নেওয়াটাই আসলে মেইন বিষয়। দ্যাট ইজ দ্য ফিলোসফি অফ লাইফ, যে আমি কিভাবে সুন্দরভাবে বেঁচে থাকবো, টিকে থাকবো, এবং আমার পাশের মানুষগুলো, কাছের মানুষগুলো ভালো থাকবে, এটা হচ্ছে মানুষের জীবন। অনেক সুন্দর আলোচনা হলো, থ্যাংক ইউ ভেরি মাচ ফর ইওর অ্যাক্টিভ পার্টিসিপেশন এন্ড আই রিয়েলি লার্নড আ লট ফ্রম ইউ, তোমাদের কাছ থেকে অনেক কিছু শিখলাম, জানলাম। সো থ্যাংক ইউ, আবার কথা হবে ইনশাআল্লাহ। থ্যাংক ইউ স্যার, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম।